গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম সুমাস ব্লগ থেকে। সারাদিনের যে আজকে ওয়েদারটা ছিল একটু বৃষ্টি বৃষ্টি, সব জায়গায় কীরকম ওয়েদার অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এরকমই ওয়েদার। আজকে হয়েছে একটুখানি লুচি লুচি খাওয়া হয়েছে বৃষ্টির দিনে। লুচি আর পটল আলুর তরকারি করেছিলাম, কষা কষা, আর লাবড়া। এটা হচ্ছে দুপুরের খাওয়া। লাবড়া করেছি, তার সাথে করেছি কিন্তু খিচুড়ি লাবড়া এই ওয়েদারে কিন্তু একদম জমে যায়। তার সাথে আলু ভাজাও ছিল, ফুলকো লুচি হয়েছিল। এই ওয়েদারে, বৃষ্টির ওয়েদারে কিন্তু লুচি খেতে সবারই ভালো লাগে, তাই আমি করেছিলাম। আপনারা ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই আপনাদের ভালো লাগছে কিনা কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন।